গাইস কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। এই দেখছেন পালসার BS6 125 BS6। এই ইঞ্জিনের একটু সাউন্ড উঠছে, ইঞ্জিনের ক্লাস সাইডের একটা প্রবলেমের সাউন্ড উঠছে। তা কী প্রবলেম গাইস সেইটা আমরা দেখব। কী প্রবলেমের জন্য ইঞ্জিনের সাউন্ডটা উঠছে, কিসের জন্য ইঞ্জিনের সাউন্ড উঠছে গাইস সেইটাই আমরা আজকে দেখব। BS6 আসুন দেখি স্টেপ বাই স্টেপ কী প্রবলেম, কী সাউন্ড উঠছে গাইস দেখুন। এই যেমন ইঞ্জিনের সাউন্ডটা শুনতে পাচ্ছেন, ইঞ্জিনের সাউন্ডটা কি প্রবলেম হচ্ছে গাইজ শুনতে পাচ্ছি। আমরা কী করে ক্লাস সাইডটা খুলবো, ক্লাস সাইডটা খুলে দেখবো কী কন্ডিশন হচ্ছে গাইজ। ক্লাস সাইডটা খুলবো, আপনারা দেখছেন রোপ বাইক দেবো, আমি রোপ। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, ধন্যবাদ। এই যে আমরা ক্লাস সাইডটা এখন খুলবো এভাবে। গাইজ আমার ক্লাস কভারটা খুলবো গাইজ এইভাবে। ক্লাস কভারটা খুলে নিলাম। এই যে এই দেখতে পাচ্ছেন গাইজ এই নাট, এই বোল্টটা খুলে গেছে, খুলে গিয়ে গাইজ দেখে গেছে। এই যে বোল্টটা খুলে গেছে, খুলে গিয়ে ব্যান্ড হয়ে গেছে, ব্যান্ড হয়ে এই যে ক্লাস কভারে মারছে গাইজ। এই যে এই ক্লাস কভারে এই এখানে বোল্টটা লাগছিলো বলে গাইজ ইঞ্জিন থেকে একটা বাজে সাউন্ড চলছিল। আমরা কী করবো গাইজ, এখন বোল্টটা খুলে আমরা বার করে নেবো, দিয়ে নতুন বোল্ট লাগাবো, খুলে নেবো। গাইজ আমরা বোল্টটা খুলে নিয়েছি, বোল্টটা লাগিয়ে দেবো, লাগিয়ে দিয়ে গাইজ আমরা টাইট করে দেবো, এভাবে নিয়ে আমরা টাইট করে দেবো। সবটা চেক করে নেবো, সেটা টাইট করে কমপ্লিট করে নিলাম। আমার বিয়ারিংটা লাগিয়ে দেবো এভাবে, বিয়ারিংটা লাগিয়ে দিলাম। প্যাকিংটা ঠিক আছে গাইজ, প্যাকিং আমার চেঞ্জ করবো না। আর আমরা এই ক্লাস কোডটা পরিষ্কার করে নিয়েছি। এই যে এই হচ্ছে লেগে দাগ হয়ে গেছে, আমার ক্লাস কোডটা লাগিয়ে দেবো। ক্লাস কোডটা এইভাবে লাগিয়ে দিলাম। আমার ক্লাস করে না বোল্টগুলো সব লাগিয়ে দেবো, বোল্টগুলো গাইজ এইভাবে লাগিয়ে দেবো। ফুল কমপ্লিট করে নিলাম গাইস। এবার আমরা অয়েল ঢালবো, অয়েল ঢেলে গাড়িটা স্টার্ট করবো, দেখবো সাউন্ড কিরম আছে। অয়েলটা ঢালার জন্য ক্যাপটা, অয়েলের এই ক্যাপটা খুলে নেবো, খুলে নিয়ে গাইস আমরা অয়েল ঢালবো। গাইস আমরা এই অয়েল ঢালবো এভাবে, অয়েলটা ঢেলে নেবো গাইস। অয়েল দিয়ে দিলাম, দিয়ে আমরা এই ক্যাপটা লাগিয়ে দেবো গাইজ। ক্যাপটা লাগিয়ে দিলাম গাইজ। এবার আমরা ইগনিশনটা অন করব, অন করলাম। এবার আমরা সেলফ মেরে গাড়িটা স্টার্ট করবো গাইজ। সেলফটা মারবো, দেখছেন গাইজ পুরো ইঞ্জিন পুরো অরিজিনাল সাউন্ড, যেরকম সাউন্ড ছিল সেরকম সাউন্ড এসে গেছে, পুরো ফুল কমপ্লিট হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে গাইজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।